মা মানে মিথ্যাবাদী। কেন জানো? যাদের মা আছে তারা বুঝবে, আর যাদের মা নাই তাদের তো কষ্টে আজ বুক ফেটে যাবে। ছোটবেলার সন্ধ্যা হয়ে গিয়েছে, চুলায় ভাত ফুটছে, আমরা খেতে বসেছি। আমরা মাকে জিজ্ঞাসা করতাম, মা তুমি খাবে না? মা আমাদের দিকে তাকিয়ে হাসি দিয়ে বলতো, তুমি খাও বাবা, আমি খেয়েছি। কিন্তু সেই হাসিটা কি সত্যি ছিল? না ভাই। মা বলতো, আমি অনেকক্ষণ আগে খেয়ে নিয়েছি, তুই খা। কিন্তু সত্যি কি জানো, মা আসলে খায়নি। মা সারাদিন কাজ করেছে, সারাদিন ভিজে শুকিয়ে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়েছে, তবুও নিজে না খেয়ে আমাদের জন্য রেখে দিয়েছে। এই মিথ্যাটা মা প্রতিদিন বলতো, আর আমরা বিশ্বাস করে সেই খাদ্যটা খেয়ে ফেলতাম। আজ বড় হয়ে বুঝি মা নিজের ক্ষুধাকে মেরে আমাদেরকে খাওয়াইতো। হ্যাঁ, মা মিথ্যা বলে, কিন্তু সেই মিথ্যার ভিতরে লুকিয়ে থাকে সন্তানের প্রতি ভালোবাসার বড় ত্যাগ, সবচেয়ে বড় ভালোবাসা। মনে আছে, স্কুলে যেতে হবে, বাইরে ভারী বৃষ্টি। আমরা বলতাম, মা আমার বই ভিজে যাবে। মা তখন বলতো, চিন্তা করিস না, তোর কিচ্ছু হবে না। কিন্তু ছাতাটা কার মাথায় থাকতো? আমাদের। আর মার মাথার থেকে পা পর্যন্ত ভিজে যেত, ঠান্ডা পানিয়ে গা ভিজে দিত, শরীর কাঁপতো, কিন্তু মুখে শুধু একটাই কথা, তোর কিচ্ছু হবে না রে। মা ভাবতো, আমার যাই হবে হোক, সন্তান যেন ভিজে না যায়। এই মিথ্যাটা মা বৃষ্টির প্রতিটা দিনে বলতো। রাত 12টা, পুরো বাড়ি ঘুমিয়ে গিয়েছে, কিন্তু মা ঘুমায়নি। কারণ আমাদের জ্বর, আমরা কাঁপছি। মা কপালে ভিজে কাপড় দিচ্ছে। আমরা মাকে বলতাম, মা তুমি ঘুমাও, আমি ভালো আছি। মা হেসে বলতো, হ্যাঁ আমি তো ঘুমাচ্ছি। কিন্তু মা কি ঘুমাচ্ছিল? 1 সেকেন্ডও মা ঘুমায়নি। সারা রাত বসে থাকতো ভোর পর্যন্ত আমাদের কপালে হাত রেখে। এটা ছিল মায়ের মিথ্যে, কিন্তু সেই মিথ্যে আমাদেরকে বাঁচিয়েছে অনেকবার। বাজারে কত সুন্দর শাড়ি, কত জামা, আমরা একটার পর একটা ধরতাম। মা হাসতেন, আমরা বলতাম, মা তুমি একটি কাপড় নিয়ে নাও। মা বলতো, আমার লাগবে না রে, আমার আছে। এটাই ছিল মায়ের সবচেয়ে বড় মিথ্যা কথা। মা বছরের পর বছর একই শাড়ি পরে থাকতো, যাতে সন্তান নতুন কিছু কিনতে পায়। মা নিজের ইচ্ছাগুলো শেষ করে ফেলেছে শুধু আমাদের ইচ্ছাগুলো পূরণ করার জন্য। আমরা বড় হলাম, জীবনে হাজার হাজার সমস্যা আসলো। কখনো পরীক্ষায় ফেল, কখনো চাকরি না পাওয়া, কখনো ভেঙে পড়া। আর রাতে কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে আসতাম। মা জিজ্ঞাসা করতো, কি হয়েছে রে বাবা? আমরা বলতাম, মা আমি পারবো না। মা তখন বলতো, তুই তো আমার সাহসী ছেলে, তুই তো আমার সাহসী মেয়ে, তুই কেন পারবি না? তুই পারবি। মা জানতো আমরা যেন ভেঙে না পড়ি, তার জন্য আমাদেরকে বোঝাতো। তবুও মা মিথ্যা বলতো। সেই মিথ্যা আমাদেরকে আবার দাঁড় করিয়ে দিত। একটা সময় আসে যখন মার হেঁটে যেতে কষ্ট হয়, চশমা লাগে, হাত কাঁপে, শ্বাস নিতে কষ্ট হয়। মা তখনও বলে, আমি ঠিক আছি রে, আমার কিচ্ছু হয়নি। এটাও মিথ্যে। মা কষ্টে আছে, কিন্তু সন্তানের সামনে নিজের কষ্ট দেখায় না। কারণ মা শুধু একটাই জিনিস চাই, সন্তান যেন দুঃখ না পায়। এটাই জীবনের সবচেয়ে বড় সত্য। একদিন বাড়িতে মা নেই, একদিন রান্নাঘরে শব্দে নেই, একদিন সেই খেয়ে নিও বাবা, সেই কথাটা আর নাই, সেই শব্দটি আর শোনা যায় না। আর সেই দিন আমরা বুঝি মায়ের সব মিথ্যাগুলো আসলে আমাদের বাঁচিয়ে রাখার জন্য বলেছিল। সেদিন আমরা কাঁদি অন্য কিছুর জন্য না, মায়ের একটা মিথ্যে শুনতে না পারার জন্য। যাদের মা আছে, আজই গিয়ে মাকে জড়িয়ে ধরো আর বলো, মা তোমার সেই মিথ্যাগুলো আমাকে আজ মানুষ বানিয়ে রেখেছে। কারণ মা হারিয়ে গেলে পৃথিবীর কোনো ডাক, কোনো কান্না কিছুই আর তাকে ফিরিয়ে আনতে পারে না। মা একটাই, মায়ের ভালোবাসা একটাই, আর মায়ের মিথ্যা একটাই, সন্তানকে বাঁচিয়ে রাখার জন্য। মা কতই না মিথ্যা কথা বলে। তো আপনাদেরকে আমি বলি, মার মনে কষ্ট দিবেন না। যার মা নাই সে বুঝে মায়ের বেদনা। আপনার যদি মা আছে, মাকে অনেক যত্ন করে রাখবেন। যার মা নাই সে জানে মায়ের যন্ত্রণা। মাকে নিয়ে একটি গান পরিবেশন করব, গানটি শুনবেন, হৃদয় দিয়ে শুনবেন, অনেক মজা পাবেন। চলুন গানটি শুনে আসি। মহাজার বেঁচে নাই, তার মতো দুঃখী নাই,
মহাজার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, খালা ফুপু মায়ের মতো না না গো। ওই জান্নাতের চাবি আমার মা, বেহেশতের চাবি আমার মা মা গো, জান্নাতের চাবি আমার মা। মহাজার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, মহাজার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, খালা ফুপু মায়ের মতো না না গো। জান্নাতের চাবি আমার মা, বেহেশতের চাবি আমার মা মা গো, জান্নাতের চাবি আমার মা। সন্তানের বেহেশত যার যার মায়ের পায়ের নিচে, মা জননী যার প্রতি সন্তুষ্ট রয়েছে। সন্তানের বেহেশত যার যার মায়ের পায়ের নিচে, মা জননী যাহার প্রতি সন্তুষ্ট রয়েছে। মা জননী দোয়া করে আল্লাহর দরবারে, সন্তানের ভালো রাইখো বলি আপনার তরে। সবার আগে মায়ের দোয়া কবুল করে সাই কিবরিয়া, সবার আগে মায়ের দোয়া কবুল করে সাই কিবরিয়া। মায়ের দোয়া বিফলে যায় না না গো। জান্নাতের চাবি আমার মা, বেহেশতের চাবি আমার মা মা গো, জান্নাতের চাবি আমার মা। বরকত ঘরের লক্ষ্মী রহমত ফরমায়, মাথা গিলে ঘরের বালা মুসিবত পালায়। আসমানি জমিনে গজব আসে না সেই ঘরে, সেই ঘরে মা থাকে অতি সমাদরে। আয়ে বরকত ঘরের লক্ষ্মী রহমত ফরমায়, মাথা গিলে ঘরের বালা মুসিবত পালায়। আসমানি জমিনে গজব আসে না ওই ঘরে, সেই ঘরে মা থাকে অতি সমাদরে। কন্যা পুত্র বধূ অজাতা শুধু শুধু, কন্যা পুত্র বধূ অজাতা শুধু শুধু, শাশুড়িকে কষ্ট দিও না না গো। জান্নাতের চাবি আমার মা, বেহেশতের চাবি আমার মা মা গো, জান্নাতের চাবি আমার মা।